শূন্য দৃষ্টি মেলে বসে আছেন শরীফুল বেওয়া। অশীতিপর বৃদ্ধার সামনে ধরলার ভয়াল রূপ আছাড় মারে বুকের সীমানায়, ভেঙে চুড়ে একাকার করে সোনালি অতীত। ধরলায় ডাঙ্গাইছে ডাঙ্গাইছে, কণ্ঠে যাই কও, দিন শেষে আকালি নুন সিটা দিয়া উঠি খাই। কতদিন না খাই ভাত। জলের করুণ জলচ্ছবি উঠে আসে বুকের জলাধার থেকে, অবয়বে দৃশ্যমান শকতোক্তির ছাপ। বাপদাদার আমলে ছিল বিঘা 20 আবাদি জমিন। উঠোন মো মো করত নতুন ধানের গন্ধে। কৈতর শালিকের দিনভর ছিল আনাগোনা। কত হাক ডাক খ্যাংরা বাড়িতে, বাপ চাচারা মেতে ওঠে তামাকের গন্ধে, সন্ধ্যার অপার আনন্দে। আজও অতীত জেগে আছে ভারী নিঃশ্বাসের ছায়াতলে। একটু একটু করে ধরলা অজগরের মতো গিলে ফেলে সব। শেষ সম্বল ছিল বসত বাটি, নদীর কিনারে জলের সঙ্গে বসবাস সারাটি বছর। কুয়োতলা থেকে বয়ে চলা নালায় চড়ুই পাখি ডানা ছাপটায়, দূরে সরকারি বাঁধের গা ঘেঁষে ঘেঁষে শির নৌকায় গাফিটির হাম্বা ডাকে। উথলে ওঠা কষ্টের জানান, শূন্য পাথারে কোথাও জীবনের চিহ্নটুকু নেই। গেল বছর বসত বাটিও গিলে খেল নদী গর্ভ। আশ্রয় হল বেড়ি বাঁধ। শূন্যের ছাওয়া ছাপটার ঘর আমরার শেষ সম্বল কায়রা নিতে চায় ওয়াপ্তার বড় সাহেবে। আহুতির আগুনে পড়ে শরীফুল বেওয়ার ধোঁয়াশা পৃথিবী। বাধেই আমার শেষ ঠিকানা। কায়রা নিলে সব আমরা কণ্ঠে জামু বাহে। এক কাম করেন, আমরা মাইরেই ফেলেন, বাধেই দেন 3.5 হাত জমিনের দালান কোঠা। আর কোনো জায়গা নাই যাবার। দীর্ঘশ্বাস আছড়ে পড়ে ধরলার ঘোলা জলে। সর্বগ্রাসী ধরলা শোনে না সেই দীর্ঘশ্বাসের কথা। দূরে বহু দূরে ভাঙনের সেই চেনা শব্দ। ছলাৎ ছলাৎ ছলাৎ